Are you ready? Yes, I am ready for a lovely question. Oh, lovely. ঢাকের তালে কাশফুলের অপরূপ সৌন্দর্যে আমরা পৌঁছে গেছি শারদীয়ার একেবারে দোরগোড়ায়। আপনাদের সকলকে যে যেখান থেকে যে অবস্থায় আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করছেন, আপনাদের অনেক অনেক প্রীতিয় শুভেচ্ছা জ্ঞাপন করছি বাতুলা স্পোকেন ইংলিশ কোচিং সেন্টার পক্ষ থেকে। বুঝছে, আর আমার এই টুকটুকে গোলাপ ফুলের মতো সুন্দর শিশুদেরকে নিয়েই শুরু করছি আজকের অসাধারণ এপিসোডটি। Mr. Arik, are you ready? Yes, I am ready for a lovely question. Okay, now I'm going to ask you some sentences in Bengali and you try to translate them into English. Okay, don't get nervous. First of all, please tell me. Amra byabohar korbo, you had better. Tomar borong kono kichu kora bhalo. Tomar borong school e jao bhalo. You had better go to school. Tomar borong office e jao bhalo. You had better go to office. Bah, tomar borong computer shekha bhalo. You had better learn computer. Amar borong computer shekha bhalo. I had better learn computer. Bah, tomar borong ranna kora bhalo. You had better cook. Tomar borong bishram neya bhalo. You had better take a rest. Tomar borong ekti bhalo result kora bhalo. You had better make a good result. Amar borong ekti bhalo result kora bhalo. I had better make a good result. Amar borong spoken English shekha bhalo. I had better learn spoken English. Bah, I had better learn spoken English. Khub sundor chomotkar bolecho. Tomar borong chobi aka bhalo. You had better draw the picture. You had better draw the picture. Khub sundor chomotkar lovely. I will be, আমি হব। তুমি ইন ফিউচারে কোনো কিছু হতে হবে, সেক্ষেত্রে তুমি বলতে চাইছো যে আমি একজন মস্ত বড় টিচার হব। I will be a great teacher. আমি একজন মস্ত বড় শিক্ষক হব। I will be a great teacher. আমি একজন মস্ত বড় ডক্টর হব। I will be a great doctor. আমার ভাই একজন মস্ত বড় ক্রিকেটার হবে। My brother will be a great cricketer. আমার ভাই একজন মস্ত বড় ইঞ্জিনিয়ার হবে। My brother will be a great engineer. Loudly বলো এবং প্রিয়লি বলো। আমি একজন ইঞ্জিনিয়ার হব। I will be a great engineer. আমি একজন মস্ত বড় উকিল হব। I will be a great lawyer. আমি একজন মস্ত বড় পাইলট হব। I'll be a great pilot. আমি একজন আর্মি হব। I will be a great army. I will be a great Indian army. Okay. Do you know, তুমি কি জানো বা চেনো? তুমি কি রাহুল কে চেনো? Do you know Mr. Rahul? তুমি কি Mr. আমির খান কে চেনো? Do you know Mr. আমির খান? তুমি কি আমাকে চেনো? Do you know me? তুমি কি আমার বন্ধুকে চেনো? Do you know my friend? তুমি কি আমার বাবাকে চেনো? Do you know my father? তুমি কি আমার ফোন নাম্বারটা জানো? Do you know my phone number? Oh, lovely. Do you know my phone number? Nobody wants to. কেউ কোনো কিছু করতে চায় না। কেউ আমাকে ভালোবাসতে চায় না। Nobody wants to love me. কেউ আমাকে সাহায্য করতে চায় না। Nobody wants to help me. কেউ আমার জন্য অপেক্ষা করতে চায় না। Nobody wants to wait for me. বাহ, কেউ আমার জন্য রান্না করতে চায় না। Nobody wants to cook for me. কেউ আমার সঙ্গে নাচ করতে চায় না। Nobody wants to dance with me. Nobody wants to. কেউ খারাপ রেজাল্ট করতে চায় না। Nobody wants to make a bad result. Nobody wants to make a bad result. Bad result. কেউ দরজাটা বন্ধ করতে চায় না। Nobody wants to close the door. কেউ দরজাটা খুলতে চায় না। Nobody wants to open the door. Nobody. কেউ চায় না, যা কিছু করতে চায় না, তাই nobody wants to করে বলবে সে যাক। কেউ টিভি দেখতে চায় না। Nobody wants to watch TV. কেউ সিনেমা দেখতে চায় না। Nobody wants to watch cinema. কেউ গাড়ি চালাতে চায় না। Nobody wants to ride the car. বাহ, কেউ লেখাপড়া করতে চায় না। Nobody wants to study. Oh, lovely. খুব সুন্দর। Nobody wants to study. I will be, I am willing to, আমি কোনো কিছু করতে ইচ্ছুক। বলো তো, আমি তোমার সঙ্গে গান করতে ইচ্ছুক। I am willing to sing with you. আমি তোমার সঙ্গে নাচ করতে ইচ্ছুক। I am willing to dance with you. আমি একটি ভালো রেজাল্ট করতে ইচ্ছুক। I am willing to make a good result. আমি সিনেমা দেখতে ইচ্ছুক। I am willing to watch cinema. Lovely. Let's give hand praise for this beautiful speech. খুব সুন্দর হয়েছে। Nobody. ছেলেটির মধ্যে দারুণ সম্ভাবনা রয়েছে, চমৎকার ভাবে নিজেকে সর্বোচ্চ ভাবে উজাড় করে দিল, কিন্তু বেশ কয়েকদিন এই শারীরিক অসুস্থতার কারণে আপনাদের সম্মুখে আসতে পারেনি এবং আমিও তাকে নিয়ে আসতে পারিনি। এটা অ্যাকচুয়ালি আমরা প্রতিকূল পরিস্থিতির মধ্যে চলে গেছিলাম। দিস দ্য পার্ট অফ আওয়ার লাইফ, এটা আমাদের জীবনের অংশ। আমরা চাই এই জীবনের অংশকে
মেনে নিয়ে আমরা এই বাস্তব জীবনকে আলোকময়ের দিকে, গতিময়ের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আবারও আপনারা যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি উপভোগ করলেন, আপনাদের সকলে দীর্ঘায়ু সুস্বাস্থ্য সর্বাঙ্গীণ কল্যাণ কামনা করছি, সেই একই সঙ্গে শারদিয়ার অনেক অনেক প্রীতিও শুভেচ্ছা। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আর আমার মিষ্টি গোলাপ ফুলের বয়ের মতো স্টুডেন্টকে আপনারা নিজের সন্তান মনে করে আশীর্বাদ করবেন, যাতে করে নিজের সর্বোচ্চটুকু দিয়ে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে। ধন্যবাদ।